primary prevention of cardiovascular disease. Actually, these topics was divided into two parts, assessment of the risk and prevention strategies. Previous speaker has actually covered many aspects of my topics also, so the, my task will be much more easier. Also, I will touch some aspects of risk stratification because it's very difficult to risk stratify. So, to start with, we know that CVD is number one killer, and one in three deaths globally is due to cardiovascular disease. And it's alarming that more than 80% of these deaths take place in low and medium middle income countries like, and Bangladesh is included in this group. And it is essential to identify and manage risk factors for CVD in order to prevent it. Two important things, but prevent what they tell it. Risk factor will again do. আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং তাদের চিকিৎসা করতে হবে বাংলাদেশের ডাটা একটু দেখি আমরা যে বাংলাদেশে এই রিস্ক ফ্যাক্টরগুলো কিভাবে আছে এটা একটা বাংলাদেশের স্টাডি ক্যালকুলেটেড 2018 এ দেখানো হচ্ছে যে এটা হুয়ের ডাটা থেকে নেওয়া হচ্ছে যে প্রপোর্শনাল মর্টালিটি বাংলাদেশে 2016 আমরা জানি যে এনসিডি কিন্তু বাংলাদেশে খুব বেশি আকারে বেড়ে যাচ্ছে এবং এনসিডি আর এস্টিমেটেড to account for 67% of all deaths in 2016. And of these whole NCD deaths, cardiovascular diseases are responsible for 30% of the deaths, one third of all deaths. So let's know what are the risk factors for the development of cardiovascular disease, we all know. And the Interheart study actually gives us the these risk factors, we know. The nine modifiable risk factors, dyslipidemia, hypertension, diabetes, smoking, abdominal obesity, poor diet, physical inactivity, psychosocial stress, and alcohol. And actually, these risk factors account for more than 90% of the risk of MI worldwide in both genders, and all ages, and all the regions. So we know our enemies. Even then, we cannot actually defeat this big killer throughout the world. Why? Let's try to find out the causes. And also, this non-modifiable factor, we cannot do much about this. Age, gender, family, history, prevalent, endoscopic, cardiovascular disease, and ethnicity. And of this, these four and family history constitute the traditional risk factor or major risk factors. And this poor diet, physical inactivity, these are behavioral related risk factors, behavior related. We look at this vessel. This is the normal vessel, and as it progresses, we see some endoscopic lesion. And actually, these are the risk factors we talked about. These are the vascular risk factor. This is what causing damage to the vessel. And duration of the exposure of the risk is related to this atherosclerotic change. More this risk acts along the line of age, but what is time, the more damage this occurs. And it is very important that in the first stage, first few decades, these are actually silent. And in the later part, it becomes symptomatic, becomes MI. Actually, this silent portion is actually the area of prevention. And patient is asymptomatic. And this is the most difficult task. The patient is asymptomatic, and patient do not actually like to take the prevention drugs. And if we prevent earlier, the cost is low. And if we prevent late, the cost is high. And risk is high. And risk of death is there, the latest, that a lot of money is needed. So more cost is required if we intervene in the symptomatic stage. But if we intervene at the earlier stage, the risk is low and the cost is low. So prevention of this risk factor should be targeted and should be targeted at the early age. This is the principle of prevention. This is another study in Bangladesh. Actually, this is STEP study, stepwise surveillance for NCD risk factors, Bangladesh NCD risk factor survey. Let us see the prevalence of risk factor in our country. Age risk factor, the current smoking, overweight, food related, the vegetable, physical inactivity, blood pressure, and cholesterol. The Bangladesh,
18 থেকে 69 বছর বয়সের ভিতরে কোন রিস্ক ফ্যাক্টর ছিল না এবং সংখ্যা মাত্র 3%। একটা থেকে দুইটা রিস্ক ফ্যাক্টর ছিল, যেগুলো একটা বলা হচ্ছে এই গ্রুপের মধ্যে, সেটা 70% এর একটা অথবা দুটো রিস্ক ফ্যাক্টর ছিল। তিনটা বা তার বেশি রিস্ক ফ্যাক্টর ছিল 40% ক্ষেত্রে, এবং তিনটা বা তার চেয়ে বেশি এই গ্রুপের মধ্যে, এইজ গ্রুপের মধ্যে 26%। এই ফলাফলটা কিন্তু অ্যালার্মিং, দ্য ফাইন্ডিং ইজ অ্যালার্মিং বিকজ দেয়ার ইজ হার্ডলি এনিওয়ান উইথআউট এ কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর। সো উই হ্যাভ এ টিকিং বম্ব ইন আওয়ার হার্ট বিকজ দিস রিস্ক ফ্যাক্টর ইজ অপারেটিং সাইলেন্টলি within all of us, one at least respect within all of us, and we must do something because this is silent in the early stages and will truly blast in the later stages as heart attack. So we must actually do something at the early stage and asymptomatic stage. Let's see whether this prevention is effective or not. Yes, elimination of health risk behaviors would make it possible to prevent at least 80% of cardiovascular diseases and 40% even cancers. And these behavioral risk factors we know, these are unhealthy diet, tobacco smoke, tobacco use, physical inactivity, and harmful use of alcohol. And these are the risk factors and related to behavior. আমরা একটু দেখি যে প্রিভেনশন কিন্তু আসলে একটা কন্টিনিউয়াস প্রসেস, যেটা লাইফ লং কন্টিনিউয়াস প্রসেস। এবং সেকেন্ডারি প্রিভেনশন হচ্ছে পিপল অ্যাথোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ যখন হয়ে যায় তখন আমরা যেটা করি সেটা সেকেন্ডারি প্রিভেনশন, এবং অ্যাসিমটোমেটিক পর্যায়ে যেটা করি সেটাকে আমরা বলছি প্রাইমারি প্রিভেনশন, যেটা আজকের টপিক, যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম। এবং এর আগেও যদি করা যায় হেলদি পিপুল উইদাউট এনি রিস্ক ফ্যাক্টর, যেখানে রিস্ক ফ্যাক্টর হতে দিতে বাধা সৃষ্টি করা যায় যদি, সেটা হচ্ছে প্রিমোডিয়াল প্রিভেনশন, এবং সমগ্র জাতিকে করে দেওয়া, হুঁশিয়ার করে দেওয়া সম্পর্কে ট্যাক্স আরোপ করা, সিগারেটের উপরে বা চিনির উপরে ট্যাক্স আরোপ করা, এগুলি হচ্ছে পপুলেশন বেসড স্ট্র্যাটেজি। আর রিস্ক বেসড স্ট্র্যাটেজি হচ্ছে আমাদের মতো ইনিশিয়ালদের, যে আমরা এই রিস্ক হাই রিস্ক পিপুল খুঁজে বের করবো, খুঁজে বের করে তাদেরকে আমরা প্রিভেন্ট করবো। আমরা এই জন্য এই রিস্ক ফ্যাক্টরের কথাগুলো চলে আসতেছি। এবং রিস্ক ফ্যাক্টরের কনসেপ্ট হচ্ছে যে প্রিভেনশন অফ সিভিডি ইন এন ইন্ডিভিজুয়াল শুড বি অ্যাডাপ্টেড টু হিজ অর হার রিস্ক। এই যে এত রিস্কের কথা বলা হলো, কেন রিস্ক মানে বের করা দরকার, কারণ যত বেশি রিস্ক থাকবে দ্য হায়ার দ্য রিস্ক, দ্য মোর ইন্টেন্স শুড বি দি ইন্টারভেনশন। যার যত বেশি রিস্ক তাকে তত বেশি ইন্টারভেনশন করতে হবে, তাকে তত বেশি ইন্টারভেনশন করতে, লাইফস্টাইলের সাথে পারলে ওষুধ একটা পর্যায়ে ওষুধও দিতে হবে। আর সো রিস্ক বেসড অ্যাপ্রোচটা কিভাবে কাজ করে সেটা অলরেডি দেখানো হয়েছে, আমি একটু জাস্ট প্রিন্সিপালটা দিচ্ছি। রিস্ক বেসড অ্যাপ্রোচে আমরা এরকম একটা রিস্ক ক্যালকুলেটর ইউজ করি। আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশের পপুলেশনের জন্য কোনো রিস্ক ফ্যাক্টর এখন পর্যন্ত নেই, তবে শোনা গেছে যে WHO আমাদের জন্য একটা রিস্ক এরকম অ্যাসেসমেন্ট টুল তারা ক্যালকুলেট করছে, এবং খুব শীঘ্রই আমাদের আমরা এরকম একটা রিস্ক অ্যাসেসমেন্ট টুল, যেটা আমেরিকার জন্য আছে পুল কোহর্ট ইকুয়েশন, যেটা প্রিভিয়াস স্পিকার হ্যাজ মেনশন, এবং আরো রিস্ক এস্টিমেশন টুল আছে, সেই রিস্ক এস্টিমেশন টুলের মতো আমরা একটা পেয়ে যাবো। কিন্তু এটা দিয়ে যদি আমাদের দেশে করা হয় তাহলে আন্ডার এস্টিমেশন অফ দ্য রিস্ক, কারণ আমাদের দেশের পপুলেশনের অ্যাথোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার ঝুঁকি পাশ্চাত্য দেশের চেয়েও বেশি, প্রবলেম হচ্ছে যে ইন্টারমিডিয়েট রিস্ক যেটা, সেখানে একটু প্রবলেম, যে সেখানে যে লাইফস্টাইল ইন্টারভেনশন করলেও হয়তো কম করা হবে, ফার্মাকোলজি ইন্টারভেনশন করলে হয়তো বেশি করা হয়ে যাবে। এই ক্ষেত্রে যে যেগুলো প্রিভিয়াস স্পিকার বলে গেছে, রিস্ক এনহ্যান্সিং কিছু ফ্যাক্টর বিবেচনা করা হয়, এই রিস্ক এনহ্যান্সিং ফ্যাক্টরগুলো যদি ওই পেশেন্টের ক্ষেত্রে থাকে তাহলে তাদেরকে রিক্লাসিফিকেশন করে ওই হাই রিস্ক ক্যাটাগরিতে আনা হয় এবং সেখানে ফার্মাকোলজি ইন্টারভেনশন দেওয়া হয়। আর যদি এরকম কোনো রিস্ক এনহ্যান্সিং ফ্যাক্টর না থাকে তাহলে তাদেরকে লো রিস্কের মতো লাইফস্টাইল ইন্টারভেনশন দাও, মানে দাও। এটি এখানে বলার চেষ্টা করি,
কিভাবে রিস্ক ক্যালকুলেশন করা হয় এটা মানে দেখা যাচ্ছে না আমি একটু জাস্ট এটা আমি নিজের রিস্ক ক্যালকুলেশনের জন্য আমি এটা করে এখানে দেখানো হয়েছে যে এসএমডি রিস্ক ক্যালকুলেশন কিভাবে করা যায় এখানে দেওয়া হয়েছে যে এখানে আমরা ইনক্লুড করা হয়েছে এজ এখানে জেন্ডার তারপরে এখানে ছিল রেস রেসের এখানে লেখা আছে যে সাউথ এশিয়ান অ্যানসেস্ট্রি যদি হয় আমরা যখন সাউথ এশিয়া তাহলে রিস্ক কিন্তু আমেরিকানদের চেয়ে বেশি আন্ডার এস্টিমেট করবে এই রিস্ক তারপরে এখানে সিস্টোলিক ব্লাড প্রেসার তারপরে এখানে আছে ডায়াস্টোলিক ব্লাড প্রেসার এখানে টোটাল কোলেস্টেরল তারপরে এখানে আছে এসডিএল কোলেস্টেরল তারপরে এলডিএল কোলেস্টেরল ডায়াবেটিস আছে কিনা জানতে চেয়েছে স্মোকিং তারপরে হচ্ছে হাইপারটেনশন ট্রিটমেন্ট আমি করি কিনা স্ট্যাটিনে আছে কিনা অ্যাসপিরিন আছে এটা দিয়ে আমাদের রিস্ক বের করে দিচ্ছে 4.2 ওটা বলছে এটা লো রিস্ক লেস দ্যান 5% লো রিস্ক তার মানে আমার লাইফস্টাইল করলেই চলবে এটা যদি মানে হাই রিস্ক হতো 20% বেশি হতো তাহলে তার হয়তো মানে লাইফস্টাইলের সাথে ট্রাক লাগবে আর মাঝামাঝি যদি হয় তাহলে তার আরো কিছু ফ্যাক্টর বিবেচনা করতে হবে যেগুলো দিয়ে আমরা হয়তো লো রিস্ক বা হাই রিস্ক ক্যাটাগরাইজেশন আর রিক্লাসিফিকেশন করতে হবে দিস ইজ দি প্রিন্সিপল অফ অ্যাকচুয়ালি ক্যালকুলেটিং দ্য রিস্ক আমি এখন এতে চলে আসতেছি যে মানে স্ট্র্যাটেজিস ফর প্রিভেনশন এখন এই রিস্ক ক্যালকুলেশন করে তাদেরকে আমরা কি করব তাদেরকে আমরা এই কয়েকটা টপিকসে খুব দ্রুত চলে যাব যে এইগুলি হচ্ছে রিস্ক ফ্যাক্টর মানে নিউট্রিশন ডায়েট এক্সারসাইজ ফিজিক্যাল অ্যাক্টিভিটি ওভারওয়েট এন্ড ওবেসিটি টাইপ 2 ডায়াবেটিস কোলেস্ট্রল বেশি প্রেসার টোবাকো ইউজ এবং অ্যাসপিরিন এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর এবং কি করতে পারি দুইটা মেথড আমি বলছি একটা হচ্ছে লাইফস্টাইল ইন্টারভেনশন একটা ড্রাগ ইউজ করতে পারি এটা হচ্ছে আমাদের হাতিয়ার টুল একটা একটা করে দেখি খুব দ্রুত চলে যাব নিউট্রিশন একটু টাচ করছি আমি আপনারা অনেক সময় মানে ফেস করি এটা যে হার্টের রোগীদেরকে কি খেতে দিব এবং এটা রিভিউস বেস এখন কিন্তু মানে ডায়েটের ব্যাপারে বিভিন্ন জনের বিভিন্ন রকম কথাবার্তা বলে এবং এভিডেন্স বেসড যে কথাবার্তা সেগুলা খুব কমই পাওয়া যায় এখানে কিন্তু এটা একটা 2019 সালের এসএসসি আহার গাইডলাইনের এখানে এবং এভিডেন্স বেসড একটা স্ট্র্যাটেজি ডায়েটের রিকমেন্ডেশন দেওয়া আছে আমরা দেখে নিতে পারি A diet emphasizing intake of vegetable, fruits, legumes, nuts, whole grain. Whole grain তো এখন মানে ইয়ের মতো বিলুপ্ত হয়ে গেছে মানে কি বলা যায় ডাইনোসরের মতো whole grain কিন্তু পাওয়া যাবে না সব কিন্তু এখন ডিফাইন্ড নেই Fish is recommended to reduce to decrease acidity risk factors. এই diet গুলো plus one recommendation. Replacement of saturated fat with dietary monounsaturated or polyunsaturated fats can be beneficial to reduce acidity risk. A diet containing reduced amount of cholesterol and sodium can be beneficial to decrease acidity risk. অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে যে ডিম খাওয়া যাবে ডিম খাওয়া যাবে কি যাবে না এই জাতীয় দেখেন এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে কোলেস্ট্রলের পরিমাণ কিন্তু ডায়েট যে সমস্ত ডায়েট কোলেস্ট্রল কন্টেন করে সেই ডায়েটগুলো রিডিউস অ্যামাউন্ট খেতে হবে এবং এটা প্রাইমারি প্রিভেনশনের জন্য সেকেন্ডারি প্রিভেনশনের জন্য কিন্তু আলাদা As a part of healthy diet, it is reasonable to minimize the intake of processed meat, refined carbohydrates. We are in an era where refined carbohydrates are rampant. We are all using refined carbohydrate all the day. Sweetened beverages to reduce cardiovascular disease. As a part of healthy diet, the intake of trans fat should be avoided to reduce cardiovascular disease. অনেক দেশ কিন্তু এই trans fat কিন্তু একদম ব্যান করে দিয়েছে এবং উই শুড নো দ্যাট অল দ্য বেকারি আইটেমস বিস্কিট পাউরুটি কেক এই সমস্ত জিনিসপত্র যেগুলো আছে অল বেকারি আইটেমস এট রিয়েলি কন্টেইন দিস ট্রান্স ফ্যাট তেলে ভাজা খাবার এক্সারসাইজ এন্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি না আমরা অনেকেই জানি সবাই যে রুটিনলি কাজে করতে হবে রোগীকে বা পেশেন্টকে এবং 150 মিনিট পার উইক মডারেট ইন্টেনসিটিতে হাঁটতে হবে 75 মিনিট ভিগোরাস ইন্টেনসিটিতে অ্যারোবিক ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের দৈনিক দরকার এটা বলা হচ্ছে যদি কেউ এই রিকমেন্ডেশন ফুলফিল করতে না পারে যতটুকু পারে ততটুকুই যেন করা হয় বলা হচ্ছে সাম অ্যাক্টিভিটি অর ইফ লেস দ্যান রিকমেন্ডেড অ্যামাউন্ট দ্যাট ক্যান অলসো বি বেনিফিশিয়াল টু রিডিউস দ্য রিস্ক এবং সেডেন্টারি বিহেভিয়ার ইজ ভেরি ব্যাড এন্ড উই শুড রিডিউস দ্য অ্যামাউন্ট আমি এটা বলা হচ্ছে যে আমি যদি সারা দিনে আধা ঘন্টা বা এক ঘন্টা হাঁটলাম আর বাকি সময় বসে থাকলাম দ্যাট ইজ অলসো বি রিস্ক সব সময় কিন্তু একটা অ্যাম্বুলেন্স থাকতে হবে এবং উই শুড রিডিউস দি স্ক্রিন টাইম টেলিভিশন চোখ রাখার সময় থেকে শুরু করে ডেস্কের কাজ করার সময় সেগুলো সব কিন্তু কমিয়ে ফেলতে হবে মানে বসার সময় কমিয়ে ফেলতে হবে এবং মডারেট ইন্টেনসিটি কাকে বলে এখানে একটু দেখানো হয়েছে মডারেট ইন্টেনসিটি হচ্ছে ব্রিস্ক ওয়াকিং 2.4 to 5 miles per hour অথবা বাইকিং অ্যাক্টিভ ইয়োগা
recreational sleeping, এটা হচ্ছে moderate intensity. Vigorous intensity হচ্ছে jogging, running, biking, swimming laps, এটা হচ্ছে moderate intensity, severe vigorous intensity উদাহরণ. Overweight এবং obesity এগুলো এগুলো বেশি কাজ করে যে করে যাচ্ছে প্রত্যেক মানুষেরই কিন্তু BMI এবং waist circumference নেওয়া দরকার. আমরা অনেকেই কিন্তু জানি না যে আপনার কি overweight কি overweight না, আমাদের কি actual obesity আছে কি নাই. So we must measure like blood pressure, everybody's weight and waist circumference. আমাদের দেশের এই ইন্ডাস্ট্রিতে BMI কিন্তু 23 এর উপরে গেলেই ওভারওয়েট এবং 28 এর উপরে গেলেই কিন্তু ওবেস জানতে হবে, এবং সেই অনুসারে তাকে বলতে হবে যে আপনি ওভারওয়েট বা আপনি ওবেস. And you must reduce your weight. Waist circumference in case of female it is 80 cm and in case of male it is 90 cm margin. তার উপরে গেলে এটা বেশি. এবং এগুলি যদি থাকে তাহলে এর আগের স্লাইডে দেখানো হয়েছে ওভারওয়েট অবস্থায় থাকলে তার ডায়াবেটিস হাইপারটেনশন হওয়ার ঝুঁকি থাকে, অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার ঝুঁকি থাকে, যদি ডায়াবেটিস থাকে টাইপ 1 এর ক্ষেত্রে টাইপ 2 এর ক্ষেত্রে দীর্ঘ ঝুঁকি. হাইপারটেনশনের ক্ষেত্রে অলরেডি বলা হয়ে গেছে, এটা আমি আর বলবো না. টোবাকো ইউজ অ্যাকচুয়ালি এটা আমরা সবাই জানি যে পেশেন্টকে হার্ডলি অ্যাডভাইস করতে হবে টু কুইট, এবং বিহেভিয়ারাল ইন্টারভেনশন প্লাস ফার্মাকোথেরাপি মাধ্যমে এটা কুইটের জন্য চেষ্টা করতে হবে. এবং শুধু ছেড়ে দেন সিগারেট, এটা করলে হবে না. বাইরে বিভিন্ন ইয়েতে তাদের কিন্তু একটা ট্রেন স্টাফ আছে, তাদের তারা বিভিন্ন সেশনের মাধ্যমে এই রকম একটা স্পেশাল ইউনিট আছে, তারা এই টোবাকো সেশনের জন্য কাজ করে. এবং কিছু কিছু ড্রাগও আছে যেগুলো টোবাকো সেশনের জন্য ইউজ করা হয়, নিক্রোপিওন এবং ভ্যারেনিক্লিন, এগুলো ব্যবহার করা হয়। এবং লাস্ট টপিক হচ্ছে অ্যাসপিরিন, যেটা বলা হয়ে গেছে, তারপর আমি একটু বলি অ্যাসপিরিন ড্রাগটা অ্যাকচুয়ালি আগে যেমন রিকমেন্ডেশন ছিল যে প্রাইমারি প্রিভেনশনে হাই রিস্ক ক্যাটাগরিতে দিয়ে দাও, কিন্তু রিসেন্টলি কিছু স্টাডি যেমন এসপি বা এরকম ধরনের একটা মেটা অ্যানালাইসিস আসার পরে এটার রিকমেন্ডেশন ইজ ডাউনগ্রেডেড. এখন অ্যাসপিরিন রিকমেন্ডেশনটা আরো নিচের দিকে নেমে গেছে, বিকজ দেখা যাচ্ছে তাদের ব্লিডিং রিস্ক ইজ হাই. আমরা কিন্তু ভরমাশে পেশেন্ট দেখি, বিশেষ করে গ্যাস্ট্রোএন্টেরোলজিস্টের কাছে রেফার করে দেই যে একটা পেশেন্ট অ্যাসপিরিন পাচ্ছিল বা ডুয়েল অ্যান্টিপ্লেটলেট পাচ্ছিল, তারা সিভিয়ার অ্যানিমিয়া নিয়ে ভর্তি হয়েছে বিকজ অফ ক্রনিক ব্লাড লস, তাদের ব্লিডিং রিস্কটা বেশি, যার কারণে এখন অ্যাসপিরিনটা প্রাইমারি প্রিভেনশনে এটা রোলটা কমে আসছে. এখন অ্যাসপিরিন দেওয়ার এই ইন্ডিকেশন 40 থেকে 70 বছরের মধ্যে যদি হয় এবং তাদের যদি ব্লিডিং রিস্ক না থাকে, ব্লিডিং রিস্ক মানে হচ্ছে যে কোনো পেশেন্টের বয়স যদি 70 এর বেশি হয়, তার কোনো ব্যাধি থাকে, সে ওয়ারিং পেতে থাকে, এনএসআইডি বা স্টেরয়েড পেতে থাকে, সিকেডি থাকে, এই সমস্ত গ্রুপ অফ পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু আমরা দিব না. এগুলি যদি না থাকে তাহলে 70 থেকে 40 থেকে 70 বছর বয়সে আমরা অ্যাসপিরিন দিব. আরেকটা হচ্ছে যে 70 বছর উপরে হলে আমরা দিব, আরেকটা হচ্ছে যে যাদের ব্লিডিং রিস্ক যে পজিশনগুলো বলা হল ব্লিডিং রিস্ক যদি থাকে তাদের দিব, এবং যেখানে দিব সেটা মাত্র 2B ইন্ডিকেশন, 2A না 1 না, দিস দিস স্ট্যাটাস. এবং এটা হচ্ছে টোটাল যে লাইফস্টাইল কি মানে সামারি যা আমরা বললাম, ABCD করে বলা হয়, এ হচ্ছে অ্যাসপিরিন ইউজ, বি তে ব্লাড প্রেশার, সি তে কোলেস্ট্রল এবং সিগারেট স্মোকিং সেসেশন, ডি তে ডায়েট এবং ডায়াবেটিস, ই তে এক্সারসাইজ, ABCD সিম্পল বলা হয়. সো আমি শেষ প্রান্তে চলে আসছি, এখানে কয়েকটা কথা বলে শেষ করব যে এই যে এটা যত সহজে বলা হলো কিন্তু তত সহজে কিন্তু কাজগুলি হয় না. উই হ্যাভ গট আওয়ার গাইডলাইনস ইন আওয়ার প্র্যাকটিস, উই হ্যাভ গট আওয়ার মেডিসিনস, কিন্তু তারপরেও কিন্তু আমরা দেখলাম যে কার্ডিওভাস্কুলার ডেথ গ্লোবালি বেড়েই চলছে. কেন? কারণ শুরুতেই বলেছিলাম যে বিহেভিয়ারাল রিস্ক ফ্যাক্টরগুলো বিহেভিয়ারাল, এবং মানুষের বিহেভিয়ারটা আসলে আমাদেরকে স্টাডি করতে হবে. আমরা একটু মানুষের বিহেভিয়ার দু একটা স্লাইড একটু দেখার চেষ্টা করি. এখানে একটা স্লাইড দেখা হচ্ছে ঢাকা শহরের একটা স্লাইড, দেখেন এখানে ওভারব্রিজ একদম খালি, এখানে মানুষ পার হচ্ছে কিন্তু হেঁটে এবং রিস্ক নিচ্ছে, এখানে গাড়ির তলে পড়ে যেতে পারে কিন্তু গাড়ি জ্যাম হয়ে গেছে, কিন্তু সে কিন্তু রাস্তা দিয়ে পার হচ্ছে. তার এই চয়েসটা ভালো চয়েসটা সেফ চয়েসটা সে নিচ্ছে না, হি ইজ টেকিং দ্য রিস্কি চয়েস. দিস ইজ দ্য হিউম্যান বিহেভিয়ার, পিপল ডোন্ট ওয়ান্ট টু চেঞ্জ দ্যার বিহেভিয়ার, ভেরি ইম্পর্টেন্ট. আরেকটা দেখেন, এই দুটো লোক ফিটনেস সেন্টারে যাচ্ছে, তার কিন্তু অপশনস আছে সিঁড়ি দিয়ে ওঠা আর এটা এসকেলেটর, হি ইজ অ্যাকচুয়ালি টেকিং দ্য এসকেলেটর, বাট দে আর গোয়িং ফর ফিটনেস, ইজ দ্য হিউম্যান বিহেভিয়ার. আরেকটা দেখতে পারেন, আমরা চেঞ্জ করতে চাই কিনা একজন প্রশ্ন জিজ্ঞেস করতেছে এখানে, হু ওয়ান্টস চেঞ্জ, এভরিবডি ইয়েস আই ওয়ান্ট চেঞ্জ. এখানে বলা হচ্ছে হু ওয়ান্টস টু চেঞ্জ, কে চেঞ্জ করতে চান নিজে, কেউ হাত তুলে. সো আমরা চেঞ্জ চাই
কিন্তু চেস নিজের মধ্যে চাই দিস ইজ দ্য পার্ট অফ ইট কি করতে পারে তাহলে কি মুখ বন্ধ করে দিব আমরা এটাও তো করতে পারবো সো আমাদের বিহেভিয়ারাল ইন্টারভেনশন আমাদের কিন্তু ভেরি টাফ জব যেটা আমাদেরকে প্রাইমারি প্রিভেনশনের জন্য লাইফস্টাইল চেঞ্জ যেটা একটা বড় ফ্যাক্টর সেখানে আমরা বাধাগ্রস্ত হয়ে যাচ্ছি মানুষের বিহেভিয়ার চেঞ্জ করাটা খুবই মুশকিল যাই হোক সেটা সেই কঠিন কাজটা না করতে পারলে প্রাইমারি প্রিভেনশনে কিন্তু আমরা এই থিওরিটিক্যাল আলাপ আলোচনা করে কোনো লাভ হবে না যেটা হচ্ছে না প্র্যাকটিক্যালি সো উই কনক্লুড উইথ দিস ওয়ার্ডস উই নো আমরা আমাদের শত্রুদেরকে চিনি শত্রুদেরকে চিনি উই নো আওয়ার রিস্ক ফ্যাক্টরস দ্যাট অ্যাকাউন্ট ফর মোর দ্যান 90% of the risk of heart attack worldwide and these are modifiable but we cannot modify কারণ আমাদের বিহেভিয়ার কে মডিফাই করা খুব শক্ত The elimination of health behavior, health risk behaviors could make it possible, but very difficult to prevent at least 80% of cardiovascular diseases, heart attack and stroke as well. And the most important way to prevent CVD is to promote healthy lifestyle throughout life. Here's what I got. Thank you.